आज महा बैशाख मास और बैशाख मासेर महा पुण्य लग्ने जरा भागवती आसरे बसे गेलेन एई आसरटार आगे वर्णना होबे आपनादेर पछन्द मतो केउ जदि कोनो भागवती लीला श्रवण करते चान अवश्यई आपनादेर काछे पौंछे जाबे। ताई आमरा एई मुहूर्ते मंगलाचरणे जाच्छि सबाई उलुद्धनी शंखध्वनि ओ वासुदेवाय ॐ नमः भगवते वासुदेवाय भगवते वासुदेवाय नमः भगवते वासुदेवाय वंदे अहं श्रीगुरु श्रीयुत पदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथ नित्यं तं सजीवं साद्वैतं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पदं सहगण ललिता श्री विशाखानितं च वंदे गुरु निशेवतारकं तत्प्रकाशं च तत्शक्ति कृष्ण चैतन्य संगकं वंदे श्री कृष्ण चैतन्य नित्यानंद सहद्वैत गुरुरदो पुष्पवंत चित्रसंद तमुनाद अजानुलंबित भुज कनकावदात संकीर्तनय कोपितर कमलताक्ष विश्वम्बर द्विजवर जुगधर्म पाल वंदे जगत प्रिय कर करुणावतार नमस्तिकालाय सुताय जगन्नाथ सुताय च सभीताय सपुत्राय सकलत्राय ते नमो अज्ञानं तिमिरं दर्श ज्ञानञ्जन श्लाकय चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमों विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते परमानन्द दासगुरुवेति नामिने पञ्चतत्त्वकं कृष्णरूपं सर्वकं भक्तवतारं भक्ताक्षं नमामि भक्त सत्विकम गुरवे गौरचंद्राय राधिकाय तदालय कृष्णाय कृष्ण भक्ताय तद्भक्ताय नमो नमो पिता परसर सुखदेव सज पिता तंग बदरी भाषं कृष्ण द्वैपायनं भजे नाम यज्ञ महायज्ञ कलिर कलुषनाशनं पंचतत्व पितते नाम यज्ञ समर्पणम ईश्वर परम कृष्ण सच्चिदानंद विग्रह अनादिर आदि गोविंद सर्वकार निर्करणम तुलसी खननम जत्र तत्र पद्म बनाने च पुराणे पठत जत्र तत्र सन्निहित हरि कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणत क्लेशनाशाय गोविंदाय नमो नमो हे कृष्ण करुणा सिंधु दीन बंधु जगतपते गोपेश गोपिका कांत राधाकांत नमस्तुते तप्त कांचन गौरांगिनी राधे वृंदावनेश्वरी विश्वानुसुति देवी तं प्रणमामि हरि प्रिय तमादिदेवं करुणानिधनं
रक्तमाल वर्णं श्रीतरवतारं अपार संसार समुद्र सेतु वजामहि भागवत स्वरूपं बिन्दावै तुलसीदेवै प्रियावै केशव सच कृष्ण भक्ति प्रदे देवी सत्यवतै नम नम वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्री गौरसुंदर मोरे जे कहन बाणी ताहा बिना भल मंद नहि किछु जानि मोर जा बिना जंत्र तुमि बिना दारी तुमार मने जे रूपे उठे से मत उच्चारि गंतेर आरम्भे करी मंगल आचरण गुरु वैष्णव भगवान तिने शरणे हय विघ्न विनाशन अनासे हय निज वंचित पूरण। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। श्री श्री हरिगुरु सतत ब्राह्मण वैष्णव पितृमातृ चरणे असंख्य दंडवती पूर्वकेम श्रद्धालु सज्जन श्रद्धेय गौरभक्त मंडले आमार अनंत कोटि षष्ठांग प्रणाम सबार अतुल चरणे आज जगह जरा बसे से राधारानी आशीर्वाद धरल गोलक बृंदावन और गोलक बृंदावने जरा बसे शुद्ध बृंदावन नय गोलक त्रिभुवने तीर्थ एसे भागवत श्रवण करार जन्य तेत्रिश कोटी देवता एसे भागवत श्रवण करार जन्य एसे नद नदी गंगा एसे कुरुक्षेत्र आदि तीर्थ प्रयाग आदि तीर्थ पुष्कर आदि सरोवर दंडक आदि अरण्य और आज हिमालय आदि पर्वत तत्सह आज समस्त देवगण तार संगे आछेन भगवान श्री विष्णु तथा कृष्ण गुरुरे चेपे से भक्त हृदय बसलें भागवत कथा श्रवणर जो जदि कोई एकटा तीर्थे स्नान करे একটা তীর্থে স্নান হয় যদি গুরুর সঙ্গে থাকে তাকে মন্ত্রপুত করে অনেকগুলো তীর্থ করা যায় কিন্তু এই স্বর্গমত পাতালে তীর্থে কখনো একজন একসঙ্গে স্নান করা সম্ভব নয় সেই জায়গাটা হলো ভগবদাসর। তাই যারাই কোটি জন্মের সুকৃতি অর্জন করতে পেরেছেন তারাই এসে ভগবদাসরে এসে এইরকম তীর্থে স্নান করার সুযোগ পায়। তাই সবাইকে জানাই এই ভাগবতী আমন্ত্রণ প্রত্যেকে এমন সৌভাগ্যবান যে প্রত্যেকটা তীর্থে স্নান হয়ে যাচ্ছে মানুষের এই ভাগবত আসর হলো সর্বশ্রেষ্ঠ তীর্থ মহাতীর্থ ভাগবত আসর কি জয় মহাতীর্থ ভাগবত আসর কি জয় মহাতীর্থ ভাগবত আসর কি জয় বলো বৃন্দাবন বিহারী লাল কি জয় বলো রাধা রানী কি জয় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয় শ্রী গোবর্ধন ভগবান কি জয় বলো রাধা রানীকে খুশি করো। সুন্দর আজকে ভক্তি দেবী তুলসী মহারানীর আবির্ভাব তিথি সেই উপলক্ষে গৃহস্বামী এই তুলসীকে আস্বাদন করতে হবে। আগে তুলসী সঙ্গে থাকলে কি হয় তুলসী মালা গলা থাকলে কি হয় এগুলো প্রয়োজন প্রত্যেকে জানা দরকার। তাই আজকে ঘরে তুলসী নয় উনি একটি কন্যা মালব দেশে এইরকম একটি প্রথা আছে যেদিন হরিমন্দির তুলসী মঞ্চ প্রতিষ্ঠা হয় সেই দিন বিয়ে বাড়ির মতো লোক আসে বিয়ে বাড়ির মতো লোক পাড়াপল্লি পাড়া প্রতিবাসী থেকে লোক আসে দেখতে ভক্তরা আসে কেন আসে না এই বাড়িটা বিয়ে বাড়ি তাহলে হরিমন্দিরের জন্মদিন তাহলে বিবাহ বার্ষিকী নাকি তাহলে বিয়েবাড়ি কার সঙ্গে কার বিয়ে হয় না ভগবান শ্রীহরি নারায়ণের সঙ্গে মা তুলসী মাতা লক্ষ্মীজির বিবাহ এই উৎসবটা দেখতে বহুজন আসেন আমরা এদিকটা এটা লক্ষ্য করি না। তাই মালব দেশে এভাবে বিবাহের প্রচলন আছে আর ভক্তিদেবী তুলসী মহারানী হলো স্বয়ং মাতা লক্ষ্মীজি। সেই লক্ষ্মীজি কী করে তুলসী রূপে এলেন না মাতা লক্ষ্মীজি একসময় ভগবানের পদসেবা করছেন আর এদিকে
গঙ্গা ও সরস্বতী দুজনে বাতাস দিচ্ছে। তৎসহ গঙ্গা সরস্বতী এই বাতাসের মধ্যে মধ্যে কখনো মনে উদয় হলো যে মাতা সরস্বতী সবসময় পদসেবা করবে, আমরা কি সেবা করতে পারবো না? তাই দুজনের একটু খুনসুটি হলো। স্বর্গেও খুনসুটি হয়, সরস্বতী লক্ষ্মীর খুনসুটি। তা খুনসুটি হতে হতে যে এত তীব্র আকার করবে সেটা মর্তের মানুষ শুনলেও অবাক হয়ে যাবে। চুলাচুলি কিলাকিলি, মানে দুজনে দুজনের চুল হচ্ছে। গঙ্গা সরস্বতীর চুল ধরেছে, সরস্বতী গঙ্গার চুল ধরেছে, এভাবে খুনসুটি হলো। তৎসব ভগবান শিয়রি বললেন যে এমন করে গণ্ডগোল হচ্ছে, আমি আর এখানে থাকবো না। উনি হাসতে হাসতে উঠে চলে গেলেন। যেই না উঠে গেল, মা লক্ষ্মীজি চমকে উঠলেন। উনি তো নিচের দিকে পদসেবা করছিলেন না, উপরে যে চুলাচুলি কিলাকিলি হচ্ছে কে জানে। তাই মা লক্ষ্মীজি বলছে, আমার প্রভু চলে যাচ্ছে কেন, কি কারণে চলে যাচ্ছে? তারপর দেখলো দুজনের চুলাচুলি কিলাকিলি, হাই তোমরা এমন কলহ করলে, আমার প্রভু চলে গেল, অযথা কলহ করো কেন? মাতা লক্ষ্মীজি কি করলো, অযথা কলহর কথা বললেন। আর সঙ্গে সঙ্গে সরস্বতী ফোঁস করে উঠল। মা সরস্বতী ফোঁস করে উঠে বলছে, তুমি এত সময় চুপ করেছিলে, বৃক্ষের মতো চুপ করেছিলে, তুমি বৃক্ষের উদাহরণ করো। সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর অভিশাপ হয়ে গেল। এদিকে গঙ্গা সরস্বতীকে অভিশাপ দিল, সরস্বতী মা গঙ্গাকে অভিশাপ দিল, তিনজন অভিশাপ হয়ে গেল। সরস্বতী অভিশাপ হলো সলিলা হও, সরস্বতী ফের অভিশাপ দিল গঙ্গাকে, তুমি সলিলা হও, তার মানে জল রূপ ধারণ করো। তিনজন অভিশাপ হয়ে গেল। এমন সময় আমার ভগবান শিয়রী হাসতে হাসতে প্রবেশ করলেন সেই কক্ষে। আর মা লক্ষ্মীজি বলছে, প্রভু প্রভু, তোমার পদসেবা করতে গিয়ে আমি যে অভিশাপ হয়ে গেলাম, আমার কি হবে? ভগবান হাসছেন, কমলে কমলে, কি অভিশাপ হয়ে গেছে? না, আমি নাকি বৃক্ষ রূপ ধারণ করব। ও তা ভগবান আবার বাঁকা হাসি হাসলেন, প্রভু আমি বৃক্ষরূপ ধারণ করব আর তুমি হাসছ? কমলে, চিন্তা করো না, আসছে তেতা দাপর কলি, এটা সত্য যুগ, আর তুমি হলো জগতের মাতা। তুমি যদি মা হয়ে সন্তানকে না রক্ষ করো, আদর করো, কাছে যাও, ভগবান হয়ে তুমি যদি স্বর্গে থাকো, বৈকুণ্ঠে থাকো, তাহলে জগতের পুত্রগুলো কিভাবে তোমাকে স্পর্শ করবে? প্রভু কি বলতে চাইছো তুমি? কমলে, শান্ত হও, সত্যযুগে সত্যবতী, তেতাযুগে মালতী, দাপরে তুমি জন্ম হবে ধর্মধ্বজ রাজার কন্যা রূপে, মানবী তুলসী। আর দাপর যুগে আমার সখা শ্রীরাম, শ্রীরাধিকার অভিশাপে শঙ্খচূড় হয়ে পৃথিবীতে যাবে, আর তুমি হবে তার ঘরণি। আর তোমার মাতার নাম হবে মাধবী দেবী, পিতা ধর্মধ্বজ রাজা। 100 বছর মায়ের গর্ভে থাকার পর তুমি মানবী তুলসী হবে। আর আমার সখাকে উদ্ধার করতে গিয়ে তুমি যে আমার ঘরণি, আমি তোমার কক্ষে যাব। আর শঙ্খচূড়কে উদ্ধার করতে হলে তুমি তো এমন আমার নাম করবে, তথা বিষ্ণু নামে মগ্না থাকবে, যে সতী আমার নাম করে তার স্বামীর বিপদ হতে পারে না। কিন্তু শ্রীরামকে তো ঘরে আনতে হবে, তাই সেজন্য আমায় তোমার কক্ষে যেতে হবে। এমন করে তিনি বললেন যে তারপর, না তারপর তুমি আমাকে অভিশাপ দেবে, আমার স্বরূপ জানতে পেরে অভিশাপ হবে মানবী মানব মায়াতে,
আমি হব শালগ্রাম, তোমার অভিশাপে আমি হব শালগ্রাম, আর তুমি সেই দেহকে পাত করে গণ্ডকী নদী হবে, দেহটা হবে গণ্ডকী নদী, কেশটা হবে তুলসী বৃক্ষ। তাই তুমি সেদিন থেকে তুমি মাতা লক্ষ্মী হয়ে সনাতন ধর্মের ঘরে ঘরে তুলসী বৃক্ষ রূপে অবস্থান করবে, আর তুমি আমার মাথাতেও থাকবে, চরণেও থাকবে। তুমি ছাড়া আমার কোনো নৈবেদ্য আমি গ্রহণ করব না। তুমি হবে সতী তুলসী, তুমি হবে সতী তুলসী, তোমার নাম অটুট থাকবে সতী তুলসী। তাই তোমার অঙ্গ থেকে যে মালা সৃষ্টি হবে, এই মালাটা হবে মানুষের উদ্ধারের রাস্তা। যার গলায় তুলসী মালা থাকবে তাকে যমদূত প্রণাম করে দূর থেকে পলায়ন করবে। যার বাড়িতে তুলসীর বাগান থাকবে, তুলসী কাননাং যাত্রা তত্র পদ্ম বনানি চ পুরাণ পঠিত যত্র তত্র সন্নিহিত হরি। আমি তুলসীর বাগানে অবস্থান করব, আমি তোমার অঙ্গে অঙ্গীভূত থাকব। তদমূলে সর্বতীর্থানি, তৎপত্রে সর্বদেবতা, তদঙ্গে সর্বপূর্ণানি কৃষ্ণ ভক্তি পদায়নে। তাই তুলসীর প্রতিটা পত্রে থাকবে 12টা করে শিরা, আর এই 12টা শিরায় ওম নম ভগবতে বাসুদেবায় লিখিত থাকবে দ্বাদশ গায়ত্রী মন্ত্র। তাই বখায় তুলসীর বটা কোনোদিন ছিঁড়ে গোবিন্দকে দিতে নেই, আর তোমার মহিমা অপার, এতটুকু তুলসী পত্র তোমার সবার আদরণীয় হবে। বড় বড় পুষ্প আমার চরণে এসে গর্ব করবে, আর যখন তুমি এসে যাব তখন তাদের গর্ব খর্ব হয়ে যাবে। অতএব তুমি হবে জগতের মাতা, স্বয়ং তুলসী বাড়িতে সনাতন ধর্মের ঘরে একটি মহা দৃষ্টান্ত, যে তুলসী ছাড়া সনাতন ধর্মকে ঘরকে চিনা যায় না। তাহলে আমাদের সাধারণ মানুষের তুলসী ছাড়া এই দেহটাকে সনাতন ধর্ম বলবো কি করে? যার গলায় তুলসী মালা নয় তার কি শাসন আছে? না তার শাসন আছে, সে যদি কোনোদিন কৃষ্ণ নাম না করে তার যমরাজের হাতে শাসনের অধিকার আছে। আর যদি গলায় তুলসী মালা থাকে কি হবে? না তাকে যমরাজ দূর থেকে প্রণাম করবে। তাহলে আমরা সবচেয়ে ভয় করি কাকে? যমের শাসন। আর যদি তুলসীর মালাটা গলায় থাকে, যমরাজ বলে দিয়েছেন যমদূতকে কোনো দিন যেন ওই বাড়িতে ওই দেহে স্পর্শ না করো। তুলসীর মালা গলায় থাকলে দূর থেকে প্রণাম করে তুমি ওদেরকে, দূর থেকে প্রণাম করে ওদের শাসন আমিও দিতে পারি না। তাই যমরাজ যমদূত কথা হলো যে হে মহারাজ, যার গলায় তুলসীর মালা থাকে তাকে তাহলে যমালয়ে আনা যাবে না। বলেন না, যমালয়ে আনা তো দূরের কথা, ওদেরকে না প্রণাম করলে তোমাদের শাসন আছে। কাকে প্রণাম করলে শাসন, না প্রণাম করলে শাসন আছে? না যে তুলসী মালা ধারণ করে ভগবানের নাম করছে তাকে যদি যমদূত না প্রণাম করে তাহলে কিন্তু যমদূতের শাসন আছে। আজকে সেই ভক্তিদেবী তুলসী মহারানী আবির্ভাব তিথি, আর তিনি যে কে, কেন আমাদের এই সনাতন ধর্মের এমন করে মন্দিরে তাকে প্রতিষ্ঠা করতে হয়, পূজা করতে হয়, রোজ সন্ধ্যা দিতে হয়, তাহলে এই মহা বৈশাখ মাসে বসনজারা দিতে হয়, জল দিতে হয়, তাপিত রৌদ্র মাকে শীতল করো, আর সমগ্র তীর্থে জল দেওয়া হয়ে যাবে। কেউ পারবে বৈশাখ মাসে সারা পৃথিবী তীর্থে জল দিতে যেতে? পারবে কি? কিন্তু তুলসীতে জল দিলে সমগ্র তীর্থে জল দেওয়া হয়। বলছে তদমূলে সর্বতীর্থানি, কি বলা হয়ে গেল? সর্বতীর্থ। আজকে তুলসী মঞ্চে জল দেওয়া হচ্ছে, সর্বতীর্থে জল দেওয়া হচ্ছে। তাই
বর্ষণধারাটা মহা বৈশাখ মাসে কেন দিতে হবে না? এই মহা বৈশাখটা মাস বড় তাপদহ মাস, এর জন্য এই তাপদহকে শীতল বাড়ি দিয়ে ভগবানের এই সমগ্র তীর্থে যদি একদিন ভাগবত হয়, মহা বৈশাখ মাস, মহা মাঘ মাস, মহা কার্তিক মাস, এক সপ্তাহ ভাগবতের ফল লাভ হয়। যারা আজকে বসে আছো, এইটুকু সময়ের মধ্যে সাত দিনের ভাগবতের ফল একদিনে পাবে। শীঘ্র নিতাই গৌরী সীতানা প্রেমানন্দে হরি বল। তেমন বৈশাখ মাসে যদি কেউ বসুন্ধরার জল দান করে, তার সমগ্র তীর্থে জল দেওয়া হয়ে যায়, সমগ্র তীর্থের ফল লাভ হয়। আর সেই বৈশাখ মাসে জল দিয়ে ওই তীর্থের মাটিটা একটু কপালে নিও। এই মাটিটাকে যে দর্শন করবে তার এক বছরের পাপ পুড়ে ছাই হয়ে যাবে। শীঘ্র নিতাই গৌরী সীতানা প্রেমানন্দে। তুলসী মঞ্চে জল দিয়ে কপালে একটু মাটিটা নেবে। পাণ্ডব গীতার বাণী ভগবান নিজে বলেছেন, যে তুলসী মঞ্চে জল দিয়ে তার কপালে একটু তিলকের আভা করে এই তুলসীর মাটি নিয়ে, তাকে যে রাস্তা দেখবে তার এক বছরের পাপ পুড়ে ছাই হবে। তাহলে যে পরশগুলো তার কি হবে, সারা জীবনের তার পাপ পুড়ে ছাই হয়ে গেল, জন্মে জন্মে। আরেকটি তুলসী মহারানীর খুব সুন্দর কাঠির কথা বলছি। তুলসী গাছ যখন ধান পাত্র হয়ে যাবে, তার শুকনো ডাটাটাকে ঠিক এতটা করে চন্দন কাঠের মতো করে কেটে নেবে। কেটে নিয়ে তুলসী, এই তুলসী চন্দন করে ভগবানকে যদি কেউ সেবা দেয়, একদিনের সেবাতে একশো বছরের সেবার ফল লাভ হয়। শীঘ্র নিতাই গৌরী সীতানা প্রেমানন্দে। আজকের চন্দন তো আকাশবাণী নানা রকম গাছ দিয়ে সেন দিয়ে ডুবিয়ে চন্দন বিক্রি হচ্ছে 2000 টাকা 6000 টাকা কেজি। কিন্তু তুলসীর কাঠিটা যখন নিজে কর্তন করে এই চন্দন পিঁড়িতে ঘষা হয়, এটাকে কোনো মনে হয় না এটা নকল। কিন্তু যখনও তুমি তো চন্দনটা ঘষছো, তখনই মনে করছো 6000 টাকা কেজি নিল, 8 দিন গন্ধ থাকলো, আর এই এক মাস পরে কোনো গন্ধ নেই, এ নকল। অথচ ঘষেই যাচ্ছ নাকি, মনটা তো নকল বললো। কিন্তু তুলসীকে কখনো কোনো ক্রমে তার একটা কাঠি, তার একটা পাতা নকল বলে কোনোদিন মনে হয় না। কেন? আর তুলসী হলো গোবিন্দ সেবার উপযোগী একটি সিদ্ধান্ত, এটা হলো ভাগবত সিদ্ধান্ত, গীতার সিদ্ধান্ত। তুলসী সেবা ছাড়া কোনো দিন গোবিন্দ সেবা হয় না। তুলসী যদি না থাকে কি হবে? আজকে তুলসী তুলতে নেই, কিন্তু শুকনা ডাল একটু আপাতত দিতে হবে। তুলসী তুলতে নেই, গোবিন্দ সেবা কী করবো? শুকনা ডাল গাছের গোড়ায় পাতা পড়ে আছে, ভালো করে ধুয়ে দিলেও চলবে। হ্যাঁ, এমনটা নয় যে তুলসী না দিয়ে গোবিন্দ সেবা করবে। যদি মনে করো আজ তুলসী তুলতে নেই, গোবিন্দকে তুলসী দেবো না, ও বড় পদ্ম ফুল আছে দিয়ে দেবো, চন্দ্রমল্লিকা ফুল আছে দিয়ে দেবো। গোবিন্দ বলে আমার কথা দেওয়া আছে তুলসীকে, সে সতী, আর আমি তাকে কথা দিয়েছি সে আমার মাথায় থাকবে, চরণে থাকবে, নৈবেদ্যে থাকবে, তাকে ছাড়া আমি একটা গ্লাস জল গ্রাস নেবো না। তাহলে ভগবান কি কথা রাখবে না? রাখবে না। তাহলে তুলসী আমাদেরকে ভগবানের নৈবেদ্যে স্পর্শ করাতেই হবে। যত ফুল বড় বড় দাও, কোনো দিন ভগবান খুশি নয়, তুলসীটা প্রয়োজন। তাই তুলসীর দল যেখানে আছে সেখানে ভগবানের বাস। এখানে বলছে যে বিষ্ণু রহস্যে কার্তিক মাহাত্ম তুলসী পূজার কথা বললেন, যে বিষ্ণু পূজায় তুলসী উপাচার প্রদানের যে কত মাহাত্ম তা বর্ণনা করতে অক্ষম। কারণ তুলসী পত্র বিষ্ণু সদৃশ শালগ্রাম শিলার অতিশয় প্রিয়। তুলসী পত্র বিষ্ণু সদৃশ্য, কার সদৃশ্য? বিষ্ণু সদৃশ্য, তাই শালগ্রাম শিলার অতিশয় প্রিয়। তাই শালগ্রাম শিলাকে তুলসী পত্র সহযোগে অর্চনায় কত মহিমা, কোনো যোগী ব্যক্তি পর্যন্ত তা বর্ণনা করতে পারে না। তাই তুলসী এমন একটি একজন যে সেই তুলসী ছাড়া আমাদের কোনো কাজ সুসম্পন্ন হয় না। তাই এখানে বলছে বিষ্ণু শিরসি বিন্যস্তে মেকং শ্রী তুলসী দলম অনন্ত ফলদং বিদ্যান মন্ত্র উচ্চারণ পূর্বকম। বলছে
विद्वान और ज्ञानी व्यक्तिगण शास्त्र अनुजाई यथाथ मंत्र उच्चारण कर भगवान श्रीकृष्ण के मस्तके तुलसी पत्र प्रदान कर ले कत जे स्वीकृति लाभ करें तार कोनो बेदे सीमा नाय। एभावे तुलसी प्रत्येक दिन नियमित व्यवहार करो तुलसी वर्जित कोनो भगवान प्रसाद सेवा करें ना। जे व्यक्ति এই তুলসীর দ্বারায় ভগবানকে অর্চন করেন এই মহা মাঘ মাস মহা বৈশাখ মাস মহা কার্তিক মাস এই তিন মাসে যে মহা কথা বলা আছে এক এক দিনে মহা ফল দান করা আছে তাই সুকৃতি দুষ্কৃতি ব্যাপী তুলস যো চৈত অধরীরম তৎসহি তো বয়ং নেশা বিষ্ণু দূতই শনিয়েতে যমদূতগণ বিষ্ণু উপাসক ব্রাহ্মণগণকে বলছেন পুণ্য বা পাপপুণ্যকারী যে ব্যক্তি হোক না কেন যে মানব হোক না কেন তুলসীপত্র দ্বারা শিয়রীর উপাসনা করে নিদানকালে তাকে গ্রহণ করবার আমাদের কোনো ক্ষমতা নেই। যে ব্যক্তি তুলসী অর্চন করে তুলসীর সেবা করে যমদূতগণ বললেন তার নিদানকালে সে ব্যক্তিকে বিষ্ণু লোকে নিয়ে যায় বিষ্ণু দূতগণ। নিদানকাল কথার অর্থ কি অন্তিমকাল অন্তিমকালে সেই ব্যক্তিকে বিষ্ণু লোকে নিয়ে যায়। তাহলে বিষ্ণু লোক কোথায় না আমাদের পুরনো ঘর আসছি নতুন ঘরে ভাড়া বাড়িতে পুরনো ঘর মানে কেউ একটা পুরনো বাড়ি থেকে আরেকটা ঘর করলে জানো আমাদের পুরনো বাড়ি সেইটা এখানে উঠে আসছে উদাহরণ করে না। তাহলে আমাদের ঘর কোথায় জানো তো তিনটা প্রশ্ন করছি ঘর কোথায় কোথায় এসেছি কোথায় যাব আর কি কাজ চারটা প্রশ্ন। ঘর হলো গোলককে এসেছি ভূলোকে আর ঘর এই কাজ এখানে কাজ সেরে আবার ঘরে যেতে হবে এখান থেকে কাজ সেরে ঘরে যদি না যাই ঘরের গৃহের লোক কি করবে চিন্তা করবে আর আমার কলিযুগের গৃহের লোক কে কর্তা কলিযুগের গৃহের কর্তা হলো পতিত পাবন গৌর সুন্দর। আমার পতিত পাবন গৌর সুন্দর চিন্তা করছেন ওরে পুত্রগণ তোমরা তো গেলে কোটি কোটি আর এলে গুটি গুটি কেন কোটি কোটি মানুষ পৃথিবীতে এলো যাবার সময় হিসাবে গুটি গুটি ধরা পড়ছে তাই মহাপ্রভুর চোখের জল এই জল নিয়ে মহাপ্রভুর চোখের জল যদি মুছতে হয় মহাপ্রভুকে যদি ভালোবাসতে হয় তাহলে মহাপ্রভুর লীলাতে আমরা যেন মনোনিবেশ করি মহাপ্রভু কী বলে গেছেন কীভাবে তার লীলা করে গেছেন সেই লীলার একটু আস্বাদন করব। আজকে এতক্ষণ আমরা তুলসী মহারানীর কথা শুনলাম কিন্তু দুজন বসে আছে অভিশপ্ত হয়ে সেই দুজনের নাম গঙ্গা আর সরস্বতী। তুলসী দেবী তো আদর খেয়ে গেল ভগবান শ্রী বিষ্ণুর কাছে কিন্তু সরস্বতী গঙ্গা যে জল হবে বলে অভিশাপ হলো এই মুহূর্তে মা গঙ্গা ছুটে আসছে প্রভু প্রভু গো আমি যে অভিশাপ হয়ে গেলাম সলীলা রূপে তাহলে আমার কি হবে। ভগবান হাসছেন গঙ্গে যদি পৃথিবীতে আমাদের পুত্র থাকে তে পুত্রকে খাওয়া দাওয়ার দায়িত্ব তো পিতা নাকি তাহলে পিতা হয়ে পালক কর্তা স্বয়ং ভগবান বিষ্ণু তাই তিনি পৃথিবীকে গঙ্গাকে জল রূপে অবতরণ করাতেও আদেশ করলেন শোনো তুমি যাবে জল রূপে আমার কপিল অবতারে সগর রাজের 60,000 পুত্র বশীভূত হয়ে গেছে তাই তুমি এখন স্বর্গে অবস্থান করলেও ভগীরথের দ্বারায় তোমাকে নারদের কৃপায় পৃথিবীতে যেতে হবে আর সেই থেকে তুমি পৃথিবীতে মর্ত্যভূমির পতিত পাবনী গঙ্গা বলে তোমাকে আখ্যায়িত করবে পতিত পাবনী গঙ্গা পতিত পাবন মহাপ্রভু গৌর সুন্দর পতিত পাবনী গঙ্গা আর তুমি জলরূপে প্রবাহিত করো স্বরূপে তুমি থাকবে জলরূপে প্রবাহিত করো স্বর্গমত পাতালের পাপকে তুমি ধৌত করবে প্রভু আমার তো ভালো কাজ দিলে সারা পৃথিবীর স্বর্গমত পাতালের মানুষ আমার
বুকে অবগান করবে আর সমস্ত পাপ আমাকে দিবে। আমি এত পাপ কি করে সহ্য করব। মা গঙ্গার কথা শুনে ভগবান হাসলেন গঙ্গে, সে ব্যবস্থাও করে রেখেছে, কারণ আমার ভক্ত আমার নাম করে যদি তোমার বুকে স্নান করে তাহলে কিন্তু বিষে বিষে বিষ ক্ষয় হয়। একটা ভক্তও যদি সারাদিনে আমার নাম করে তোমার বুকে অবগান করে তুমি সেদিন সারাদিনের পাপ মোচন হয়ে যাবে। একজন বিষ্ণু ভক্ত যদি আসে তাই এ ব্যবস্থাও করে রেখেছি। তাই আমাদের স্নান করা উচিত, গা ধোয়া উচিত নয়। তাই গঙ্গা মা খুশি হলেন যে সারাদিনে অবশ্যই তোমার ভক্ত আসবে, আমার পাপ থেকে আমি রেহাই পাবো। গঙ্গার পাপ পুড়ে দেয় ভগবানের নাম, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাহলে গঙ্গার পাপ পুড়লো ভগবানের নাম, মানুষের পাপ কি তাহলে ভগবানের নামে পুড়বে না? অবশ্যই পুড়বে, ভগবানের নাম করবে মানুষের পাপ পুড়ে ছাই হবে। আর এদিকে মাতা কে এসেছিল, সরস্বতী তো দাবি আছে, সে তো অভিশাপ আছে জল, সঙ্গে সঙ্গে মাতা সরস্বতী এসে বলছেন প্রভু আমার কি হবে না, তুমি তো বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হয়ে ঘরে ঘরে সবার কণ্ঠে থাকবে, স্বর স্বর সরস্বতী স্বর, এই যে কণ্ঠটা কণ্ঠের যে স্বর এ মা সরস্বতী বিরাজ করছেন। তাই সরস্বতী তিনি প্রত্যেক ঘরে আদরিণী হয়ে থাকবে, কারণ এক রূপে জল আরেক রূপে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী শিক্ষাদাত্রী, হ্যাঁ শিক্ষাদাত্রী হয়ে থাকবে। জগতের শিক্ষাটাই হলো মূল, শিক্ষা যদি না হয় অশিক্ষিত মানুষের মানে কি মূল্য, কিছুই যেতে জানতে পারছে না, কে কোথাও যেতে পারছে না। অতএব শিক্ষাটাকেও যেমন প্রয়োজন তেমন তার সঙ্গে ধর্ম শিক্ষাটা সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আজকের কলিযুগে বড় অভাব দেখা দিয়েছে। আজকে এই বামুনপুর, এটা বামুনপুর তো, এই পুরে কোনো পিতা তার ছেলেকে ধর্ম শিক্ষার জন্য পাঠিয়ে দিচ্ছে কেউ নাম বলবে? যে কোনো কোনো পিতা গ্রামে গ্রামে ছেলেকে শুধু ধর্ম শিক্ষা এদিকে পাশাপাশি নিজের শিক্ষার সঙ্গে পাশাপাশি ধর্ম শিক্ষার জন্য ছোটবেলা থেকে মানুষ করছে, কোনো বাবা আছে এখানে? কেন নেই, কেন হাত উঠে না? এটাই দুঃখ, এটাই আমাদের সনাতন ধর্মের মানে ধ্বংসের কথা। আমরা প্রত্যেকটা ছেলে মেয়েকে পড়াশোনা করে মানুষ করছি শুধু একটা চাকরি পাবার আশায়, শুধু একটি বড় চাকরি পাবে আর লেখাপড়া করে ভালো কাজ শিখবে হাতের আর সে চাকরি পেয়ে মানুষ হবে। কিন্তু আজকে এই শিক্ষা জগতে ধর্ম শিক্ষার এত অভাব যে সেই অভাবের জন্য আজকের এই বৈশাখ মাসের কথা বলছি, মানুষ তোমরা সচেতন হও। কোনো কোনো পিতা এমন করে ভগবানের নামের জন্য কোনো কোনো ছেলেকে ঘরের প্রথম থেকে তৈরি করা শুরু করো, তার পড়াশোনার সঙ্গে সঙ্গে একটা গীতা ধরিয়ে দাও যে তুই দু পৃষ্ঠা করে গীতা পড়বি, চার পৃষ্ঠা গীতা পড়বি, এভাবে তোর ধর্মের সঙ্গে কর্মের যোগ থাক, কর্মের সঙ্গে ধর্মের যোগ থাক। কেন প্রতিটা পিতামাতা এমন করে ধর্ম শিক্ষাটাকে এমন করে আরও এগিয়ে দিচ্ছে না? তাই না থাকার জন্য আজকে অনেক এই ধর্ম শিক্ষার মাস্টারমশাই খুব কম, এটা আরও গ্রামে গ্রামে প্রয়োজন, দুই দশ জন বিশ জন করে গ্রামে গ্রামে ধর্ম শিক্ষার মাস্টারমশাই প্রয়োজন, কারণ ধর্ম আমাদেরকে কর্মের জায়গায় ভালো জায়গায় পৌঁছে দেবে, ধর্মই আমাদেরকে সত্যের পথ দেখাবে, ধর্ম হলো সবচেয়ে শ্রেষ্ঠ। যে ধর্ম যদি সঙ্গে থাকে আর তার কোনো দিন ভয় থাকে না, কারণ ধর্ম একটি সাহসের প্রতীক। ধর্ম হলো যে একটা মানুষের চরিত্র যদি সৎ হয় সেই সৎ ব্যক্তির দ্বারা তিনি তার সম্পদ সৃষ্টি করতে পারে। কেন না, সৎ ব্যক্তির অভাব থাকে না, সৎ ব্যক্তি যেখানেই যা অসুবিধা পড়লে যদি তার দরকার হয় মানুষ তাকে চিনছে, এই মানুষটা এর কথার দাম আছে, একে এর অসুবিধা একে সহযোগিতা করো। সেই রকম
তার যদি কথার দাম থাকে, সে তার সম্পদ যদি লক্ষ টাকাও থাকে, কথার দাম না যদি থাকে তার কোনো দাম নেই। যদি কিছু নাই থাকে, ধর্মের প্রতি বিশ্বাস থাকে, সে সৎ ব্যক্তি হয়, তার কথার মূল্য অনেক। আর তাকে সহযোগিতা করার জন্য ভগবানও পর্যন্ত হাত বাড়িয়ে আছে, যে যে আমাকে ভজনা করে আমি তাকে ভজনা করি। ভগবানের নিজ মুখের বাণী, যে আমাকে ডাকে আমি তাকে ডাকি। তার মানে কি? ভগবান শ্রীকৃষ্ণে যে নাম করে, ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন ভাগবতে আমিও ওর নাম করি। তাহলে আমরা কত ভগবান? তার নাম করলে ভগবান আমাদের নাম করবে। তাহলে আমরা এই কথাগুলো যদি সব না জানতে পারি, ভগবানের নাম করলে কি লাভ হবে? ওরা পাপ করছে, ওরা নাম করুক, আমাদের টাকা পয়সা আছে, নাম করে কি হবে? এটা যদি কেউ ভেবে থাকো, কোটি টাকা ঘুষ নেবে না, যমদূত যখন আসবে টাকা পয়সা রইল পড়ে, যমদূত তাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। এই কথাটা বিশ্বাস রেখো, যে আমাদের ধর্মের সঙ্গে কর্ম যেমন প্রয়োজন, কর্মের সঙ্গে পাশাপাশি ধর্মও প্রয়োজন। আর এই ধর্মে আমার একমাত্র ভগবান প্রথম গুণ ছিল সত্য বাক্য, সত্য গুণ। এই ভগবানের প্রথম গুণটাকে, 64টা গুণের প্রথম গুণটাকে ধরে নাও, আর তত ধরতে লাগবে না, এক গুণে কামাল হয়ে যাবে। কারণ ভগবানের প্রথম গুণ হলো ভগবানের বিশ্বাসের জায়গা। বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই কৃষ্ণ আমাদের সব দিল, কৃষ্ণ দিল জল, কৃষ্ণ দিল ফল, কৃষ্ণ দিল বাতাস, কৃষ্ণ দিল মাটি, মাটিটাও পর্যন্ত জলে ডুবেছিল, সেই কৃষ্ণ ভগবান বরাহ রূপ ধারণ করে জলের তলা থেকে মাটি দিল। কৃষ্ণ দিল মাটি, কৃষ্ণ দিল বীজ, বীজের ফল হলো, ফল থেকে আমরা সেবা করে জীবন ধারণ করলাম। তাহলে প্রত্যেকটা ব্যাপারে আছে কৃষ্ণ, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণপুরে। আর সেই কৃষ্ণ পৃথিবীতে এলেন, নন্দসুত বলিজারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাঁই। তাই চৈতন্য গোসাঁই আমাদের কলিযুগের ভগবান। বলো পতিত পাবন গৌর সুন্দর কি যায়, পতিত পাবন গৌর সুন্দর কি যায়, আজকের আনন্দ কি যায়, উপস্থিত ভক্ত মন্ডলী কি যায়, গৃহস্বামী কি যায়, শীঘ্র নিতাই গৌর সুতানন্দ। তাহলে আজকে আমরা পতিত পাবন গৌর সুন্দর, তার লীলাতে মানুষ কি শিক্ষা পাবে আমরা সেটাই যাচ্ছি। তার আগে একটু গান ধরো বাবা। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম শুধানিয়ে কৃষ্ণেরই গুণ গাই, কৃষ্ণেরই গুণ গাই। বাজিছে তারি বসরি, বাজিছে তারি বসরি, কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম শুধানিয়ে কৃষ্ণের গান গাই, কৃষ্ণের গান গাই। বিনা কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা
ज्योति नयने नयने हेरी सायर सुनिले कैल चूड़ाते बाजी तारी बसोरी तुम्हें जे शंका हारे गगने गगने कृष्ण मूर्ति नयने नयने हेरी सागर सुनिले कैल चूड़ाते तुम्हें जे शंका हारे तुम्हें जे बंसी हारे कृष्ण कृष्ण प्रभु श्री कृष्ण कृष्ण दिन कृष्ण कृष्ण नाम सुदनी कृष्ण री गन गा कृष्ण री गन गा कृष्ण भगवान श्रीकृष्ण चैतन्य महाप्रभु এই অধ্যায়ে বর্ণনা হয়েছে যে মহাপ্রভু সনাতন ধর্মকে স্থাপন করছেন কিভাবে তিনি প্রতিদিন ন্যায় অধ্যাপনার জন্য সঞ্জয় ও মুকুন্দের চণ্ডীমণ্ডল রূপে এসে বসতেন আর সেই মহাপ্রভুর নির্দেশ অনুযায়ী প্রতিদিন শিষ্যগণ আসত মহাপ্রভুর শিষ্য ক্রমে ক্রমে তারা অধ্যয়নে খুব পারদর্শিতা লাভ করলেন আর যতই মহাপ্রভুর সঙ্গে সঙ্গ দিচ্ছে ততই সেই শিষ্যগণ আনন্দের সীমা পাচ্ছে না মানে এত আনন্দ পাচ্ছে তার সীমা নাই নিত্য মহাপ্রভুর সঙ্গে দর্শন তার সঙ্গে কথাবার্তা তার সঙ্গে লেখাপড়া এটা যত সাধারণ মনে হয় না কারণ ভগবান বলছেন তিনি মনুষ্যাকারে পৃথিবীতে এসে তার নিজের স্বপার্শ্বদকে নিয়ে তিনি শিক্ষা সাধন করাচ্ছেন তাই দ্বাপর যুগে যে তার বন্ধু বলে সখা বলে পরিচয় ছিল তাদেরকে কলিযুগে সব পার্শ্বদ নিয়ে আজকে লীলা করছেন মহাপ্রভু তার সবাই প্রতিদিন মহাপ্রভুর একটা নির্দেশ ছিল যে হে শিষ্যগণ তোমরা যদি কৃষ্ণকে লাভ করতে চাও কৃষ্ণ কি ভালোবাসে সেইটা তোমরা শিখে নাও কৃষ্ণ কি ভালোবাসে তার শিষ্যগণ প্রশ্ন করল যে কৃষ্ণ কি ভালোবাসে না শোনো কৃষ্ণ সবচেয়ে এটা ভালোবাসে আগে সাজ দর্শন তারপরে ভিতরে তার গুণাগুণ তে দর্শনটা কিভাবে হবে কৃষ্ণ ভালোবাসে কি সাজতে হবে না শোনো কপালে তিলক আজকে যেমন তোমাদের কপালে এই মুহূর্তে সবার কপালে তিলক আচ্ছা তিলকটা কি তিলকটাকে কেন নিতে হয় তিলক না নিলে কি হয় আর তিলক নিলে কি হয় আজকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন যে কপালে তিলক ধারণ করো তিলক তিলক স্বর্গ মত পাতালের আশীর্বাদ লাভ হয়ে যাবে তিলক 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 এই কথাটা হলো সনাতন ধর্মের ঘর আছে তার হরি মন্দির তাহলে যদি কেউ সনাতন ধর্মের বাড়িতে আসে এই হরি মন্দিরটা তুলসী মঞ্চটা দেখে নিয়ে তার মনে হবে এটা সনাতন ধর্ম যদি এই বাড়িতে
তুলসী মঞ্চ না থাকে সেটাকে কি মনে হবে? হঠাৎ করে কি সনাতন ধর্ম বলে মনে হবে? তাহলে এটাই হলো তার চিহ্ন, তুলসী মঞ্চ, তুলসীর কাছে মঞ্চ, হরি মঞ্চ, হরির কাছে মঞ্চ, এই হরির কাছে মঞ্চ, এই কথাটা হলো আজকের জগতের। এই তিলক যদি থাকে এখানে আলো হরি মন্দির উদ্যপুণ্ড, হরি মন্দির, এই ঘরটা একটা ঘর, দেহটা একটা ঘর, তার সনাতন ধর্মের মূল চিহ্ন একটি হরি মন্দির। এইবারে তোমরা বলবে যে আমরা তো বিভিন্ন রকম সেবা করি, হরি মন্দির বসালে তো বসানো কি যাবে? এখানে ভাগবত বলছে যে জল তিলক থেকে শুরু করো, তুমি তোমার অন্তরকে আগে তৈরি করো। আমার এটা ঘর, একটা হরি মন্দির বসাতে হবে। এই জল তিলক থেকে শুরু করতে করতে তুলসীর মাটিটা একটু নেবে, চিহ্নটা এসে গেল। এই চিহ্ন করতে করতে হরি মন্দির যেদিন কৃপা হবে, আর এক তিল এই মন্দির ছাড়তে ইচ্ছা হবে না। সেদিন যেন পুছে গেলেই মনে হবে আবার নিতে ইচ্ছা হয়। তাহলে তিনি যেদিন কৃপা করবে, তাহলে সেই দিন আগে তো লাইনে দাঁড়িয়ে যাও, জল তিলক করো, স্নান করতে গিয়ে জল তিলক করো, স্নান করে তুলসী মঞ্চে জল দিতে গিয়ে একটু কপালে মাটি নাও, এতে তো তোমাদের লাজ লজ্জা থাকবে না, নাকি না? পাড়া প্রতিবাসী বলবে, কি বলবে? বলবে তোমার ছেলে গল্লায় গেছে, এটা কিন্তু বলবে। যদি কেউ হঠাৎ তিলক ধারণ করে তাকে পাড়া প্রতিবাসী বলবে তোমার ছেলে গল্লায় গেছে। হ্যাঁ, এটা হলো ভুল উত্তর। সনাতন ধর্ম যেহেতু ঘর আছে, তার তিলক নিতেই হবে, হরি মন্দির বুঝাতেই হবে। তাই মানুষ এখনো জানলো না হরি মন্দিরের কি গুণ। এই হরি মন্দির দেখে যমরাজ একটা বেদের শাস্তি করেছিল, বেদ, বেদ যে চিরদিন পশু শিকার করে, তে যমদূতকে পাঠিয়ে দিচ্ছে চলে যাও উমুক জায়গায়, উমুক গ্রামে, উমুক গাছের তলায়, এই নামে একটি বেদ বসে আছে, সেখান থেকে তাকে তার আত্মাকে বলপূর্বক টেনে হিজড়ে জোর করে জীবাত্মাকে ধরে নিয়ে এসো, ওর আয়ুষ শেষ হয়ে গেছে। তার যমদূতের আদেশ পেয়ে তিনজন, যমরাজের আদেশ পেয়ে তিনজন যমদূত এসে সেই ঠিকানা অনুযায়ী চিত্রগুপ্তের খাতায় যা যা ছিল সমস্ত খাতা লক্ষ্য করে ঠিক জায়গায় পৌঁছে গেছে। তে গাছতলা উনিতে হেলান দিয়ে বসে আছে, চিত্রগুপ্তের খাতায় যা ছিল তাই আছে, ছবিটা কিন্তু ওখানে আছে। আমরা কে কেমন দিয়ে হেলান দিয়ে বসছি, আমরা কে কেমন করে ভাগবত শুনছি, না ভাগবত না শুনে শুধু সময় দেখছি, কখন সেবা করে পালাবো রাত্রি হেজারে, সব চিত্রগুপ্তের খাতায় উঠারে। কিন্তু সাবধান, তুমি যা ভাবিছ হেতাই বসিয়া, চিত্রগুপ্ত খাতায় লিখিছে সেতাই বসিয়া, শ্রীগুরু নিতাই গৌর সীতানন্দে। তাই 10 মিনিট ভাগবত হোক কি আধ ঘন্টা হোক, সেটা যেন মন দিয়ে 100-100 শুনতে চাও, সেটা অন্তর থেকে যদি 100-100 শুনতে চাও, ভাগবত তোমাদের 100-100 দেবে। আর এই জায়গায় চিত্রগুপ্ত খাতা দেখে ব্যাদগণ চলে এলেন, ব্যাদ এসে দর্শন করলেন যে ঠিকঠাক তো, ব্যাদের বয়স তো বেশ কম, তবু তো একে নিয়ে যেতে হবে, উপায় নেই, আয়ুষ শেষ হয়ে গেছে। একটু দূরে গিয়ে কাছাকাছি দর্শন করলো, দেখলো তো মাথা খারাপ, একে না প্রণাম করলে পালালে হবে না, তার ব্যাদকে প্রণাম করে মার খিঁচা দৌড়। এরপরে তো যমদূতের কাছে গিয়ে হাজির, যমদূত, চিত্রগুপ্ত, যমরাজ, এই সব কথাবার্তা চলছে, ব্যাদের মৃত্যু হলো না, টাইম পার হয়ে গেল, তোমরা কোথায় গিয়েছিলে? তখন বলছে আমরা তো গিয়েছিলাম ব্যাদের কাছে। তাহলে কি হলো? না ব্যাদের তো কপালে তিলক। ও, ব্যাদের কপালে তিলক? এই চিত্রগুপ্ত খাতা দেখো তো, তাড়াতাড়ি দেখো, সময় আবার হয়ে যাচ্ছে। খাতা দেখে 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 বলে বাবা একটাও তিলকের চিহ্ন নেই, তাহলে কি ব্যাপার? ব্যাদের কপালে তোমরা বলছো তিলক, খাতায় তিলক নেই, তার মানে কি? যা আমরা এখানে করছি খাতায় উঠছে। খাতা দেখে দেখে যখন দেখলো কিচ্ছু নেই, যমরাজ ধ্যানে বসলো, যমরাজ ধ্যানে বসে দর্শন করলেন যে ওই ব্যাধের আগের জন্মে একটা পাখি বন্ধু ছিল, সে পাখি রূপে জন্ম হয়েছে, ওই বন্ধুর কিছু উপকার করতে গিয়ে ওই সজা তার কপালে নাসা সদা মল ত্যাগ করে দিয়েছে।
তে এই মল ত্যাগ করতে গিয়ে কপালে একটা দুধ থেকে তিলকের রচনা হয়ে গেছে, নাক দিয়ে বেয়ে গেছে। সেটা দেখে যমদূত পালিয়ে গেল প্রণাম করে। টাইম তো পার হয়ে গেল আর মৃত্যুদণ্ড শেষ হয়ে গেল, এখন ও বহুদিন বেঁচে গেল। এইবারে বলো, যদি এমনটি হয় একটা পাখির মল থেকে যদি তিলকটা দেখে যমদূত পালায়, আমরা তাহলে পাশাপাশি মানুষের টিটকারিতে তিলক নিতে ভয় করব কেন? শাস্ত্র বলছে তিলক ধারণ করো, জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও। তিলক একটা সাধারণ নয়, সনাতন ধর্মের হরি মন্দির। তাই এখানে আমার মহাপ্রভু কি করছে দেখি, মহাপ্রভুকে সবাইকে তিলক ধারণ করে পড়াশোনা করছে। আর সেই তিলক ধারণে পড়াশোনা করতে করতে একদিন একজন ছাত্র তিলক ধারণ করেনি, তখন মহাপ্রভু তাকারির দিকে আগে লক্ষ্য পড়ে গেছে। এতজন ছাত্র আছে সবাই তিলক ধারণ করছে, সেই যে ছাত্রটা তিলক ধারণ করেনি তার দিকে লক্ষ্য পড়ে গেল। সে দেখল যে কপালে তিলক নেই। শিষ্যগণ ক্রমে ক্রমে অধ্যয়নের জন্য উপস্থিত হলো। যদি কারো কপালে তিলক না দেখতে পান তাতে এমন লজ্জা দেন যে সে আর পরের দিন তিলক ছাড়া আসেন না। তাই মহাপ্রভু দেখলেন একজনের কপালে তিলক নেই, তাই তিনি কি করলেন, সে আর তাকে পাঠিয়ে দিলেন, যাও তুমি আজকে সন্ধ্যা বন্দনা করো না, তুমি তিলক দান করে আসো। এই বলে মহাপ্রভু তো তাকে লজ্জা দিয়ে পাঠিয়ে দিলেন। তারপর যখন তিলক ধারণ করে সে এসে বসল, তাকে সব কথা বলল, বলে জানো তিলকের মহিমা কি? তিনি এই বেদের উদ্ধৃত দিয়ে বলতে লাগলেন, যে বিপ্রের কপালে তিলক নাই সেই কপাল শ্মশান সদৃশ্য। কি বলল? যে বিপ্রের কপালে তিলক নাই, বিপ্র মানে কি? বিপ্র ব্রাহ্মণ, বিপ্র সঠিক উত্তর। তাহলে যে বিপ্রে, তাহলে মহাপ্রভুর বংশটা ব্রাহ্মণ বংশ মিশ্র, তাই তিনি তার ব্রাহ্মণের উপরে তিনি আলোকপাত করলেন, যে বিপ্রের কপালে তিলক নেয় তার কপাল শ্মশান সদৃশ্য। তাহলে আপনাদের সবাইকে বলছি না মা, এটা ভুল করো না, এখানে ব্রাহ্মণের উল্লেখ আছে, বোঝা গেল? কেউ ভুল করে বলো না যে আমাদের কপাল তাহলে শ্মশান, এখানে ব্রাহ্মণের উল্লেখ করেছেন মহাপ্রভু। তাই আমি যাইছি, মহাপ্রভু যেটা ভালোবাসে, জল তিলক নাও, তুলসীর মাটি নাও, তুলসীর মাটি নিলে ভগবান খুশি হয়, তাই এই কথাটা তোমাদের তুলে ধরলাম। কোনোদিন কেউ যদি তিলক না করে তার সন্ধ্যা বন্দনা বন্ধা হয়ে যায়। বন্ধা, বন্ধা কাকে বলে? আজকের দিনটা বন্ধা হয়ে গেল, তিলক আলনিক হয়নি, বোঝা গেল? তাই যারা তিলক করছো তারা তিলক তো অবশ্যই করবে, একদিন বন্ধ করো না, যারা করো না তারা তুলসীর মৃত্তিকা ও জল তিলক শুরু করে দাও, দেখবে একদিন কপালটা সুন্দর হয়ে দাঁড়িয়ে যাবে। আজকে সেই জায়গায় মহাপ্রভু বললেন, তারপর তিনি সবাইকে এই তিলকের কথা বললেন। তাহলে ব্রাহ্মণের কপালে তিলক নেই, দেখা হয়ে গেল শ্মশান, একে কি করে খণ্ডন করবে? কৃষ্ণ নাম, সূর্য দর্শন, গঙ্গা স্মরণ, হ্যাঁ শ্মশান দর্শন হয়ে গেছে, হ্যাঁ। তাহলে সেই কপাল আজকে তিলক ধারণ ব্রাহ্মণের অবশ্যই করা উচিত, তাই করে অনেকে করে না, লাল তিলক নিয়ে ঘুরছে, কি করবো আর, মহাপ্রভুর কথাই তো মানলো না, নাকি? এটা তো মহাপ্রভুর কথা, তার বংশের লোককে বলেছে। তাই এখানে বলছে যে মহাপ্রভু সকলের সঙ্গে নানা রকম হাস্য পরিহাস করতে লাগলেন, বিশেষ করে বাংলাদেশে সিলেটে ভক্তদের তাদের ভাষায় ব্যঙ্গোক্তি করতেন। তবে মহাপ্রভু পরশ্রী দর্শনে তিনি এক পাশে দাঁড়াতেন, তিনি সবাইকে মা বলে সম্মান করতেন, তাই মহাপ্রভু এত ভালোবাসত সবাইকে। মা বললে ছেলের সঙ্গে মায়ের কী সম্পর্ক? অতি ভালোবাসার সম্পর্ক, এখানে আর কোনো সমস্যা নেই। তাই মহাপ্রভু সবাইকে পরস্ত্রী দর্শনে তিনি এক পাশে দাঁড়িয়ে থাকতেন, মা বলে তাকে প্রণাম জানাতেন, তাই হাস্য পরিহাস করতেন। তাই মহাজনগণ মহাপ্রভুকে নদী আর নাগর বলে
সম্বোধন করলেন। একদিন ছেলে ফিরে এলো বাড়িতে। একদিন বাড়িতে ফিরে এসে পুত্রের দ্বিতীয় বিবাহের জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন। শচীমাতা গঙ্গা স্নান করতে গেছেন, আর স্নান করতে গিয়ে দর্শন করলেন একটি অপূর্ব কন্যা। আর সেই কন্যাটাও এসে মাকে প্রণাম করল। এই প্রণামটা নেওয়ার পর আমার শচীমাতা বলছে, আহারে, এমন এমন কন্যাটি যদি আমার ঘরে আসতো আমি তাকে কোলে নিয়ে চুমু খেতাম, কি সুন্দর দেখতে কন্যাটা। গঙ্গা স্নান করতে যায়, নিত্য স্নান করতে যায়। স্নান করতে গিয়ে মা শচীমাতার সঙ্গে পরপর কখনো কখনো গল্পের সময় কাটায়, কখনো নিচের দিকে মুখ করে লজ্জায় পালিয়ে যায়। এমন সময় শচীমাতা জিজ্ঞেস করলেন, তুমি কার কন্যা? তখন সেই মা আধে আধে মুখে বললেন, আমি সনাতন মিশ্রের কন্যা। তাহলে শচীমাতার পিতার নাম সনাতন মিশ্র। তাই সনাতন মিশ্রকে খবর পাঠালেন কাশীনাথ পণ্ডিতকে দিয়ে। রাজ পণ্ডিত সনাতন মিশ্রের কাছে পাঠালেন কাশীনাথ পণ্ডিতের খবর। তার পরম বিষ্ণুভক্ত পরায়ণা কন্যা শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে পুত্রবধূ রূপে লাভ করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে ভগবান, আমার এই সনাতন মিশ্রের কন্যা যেন আমার পুত্রবধূ হয়। তাহলে সনাতন মিশ্রের কন্যা পুত্রবধূ হবে ভগবানকে জানাচ্ছেন। কে জানাচ্ছে না? ভগবানের মা। ভগবানের মা ভগবানকে জানাচ্ছেন, হে ভগবান, আমার এই সনাতন ধর্মের কন্যা সনাতন মিশ্রের কন্যা যেন আমার পুত্রবধূ হয়। তাই ভগবান বলছে, মা, তোমার মনোবাসনা পূর্ণ হবে। আজকে সেই বিষ্ণুপ্রিয়ার বিবাহের জন্য প্রস্তাবে সনাতন মিশ্রের বাড়িতে গেলেন। আর এই বিবাহের শুভক্ষণ নির্ধারিত করার জন্য সনাতন মিশ্র যখন কাশীনাথ পণ্ডিতকে দর্শন করলেন, আমার বিষ্ণুপ্রিয়া দেবী আড়াল থেকে শ্রবণ করলেন, বাবা কার সঙ্গে কি কথা বলছে। দর্শন করল যে কাশীনাথ পণ্ডিত সেই নিমাই পণ্ডিতের কথা বলছে, নিমাই পণ্ডিতকে তার কন্যা বিষ্ণুপ্রিয়াকে দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে কাশীনাথ পণ্ডিতের কথা শুনে সনাতন মিশ্র আনন্দে আত্মহারা হলেন। আমার কন্যার কি সেই সৌভাগ্য হবে যে বিষ্ণুপ্রিয়া আজকে সেই নিমাই পণ্ডিতকে সঙ্গ পাবে, বিষ্ণুপ্রিয়া নিমাই পণ্ডিতের পরিণয় বিবাহ শুভ বিবাহ হবে, এমন ভাগ্য কি আমার মেয়ে করে রেখেছে? কারণ কাশীনাথ পণ্ডিত বলেছে, সনাতন মিশ্র, হে রাজপণ্ডিত সনাতন মিশ্র, তুমি শ্রবণ করো, কারণ জগন্নাথ মিশ্রের পুত্র লক্ষ্মীপ্রিয়া নামে একটি কন্যাকে বিবাহ করেছিল, আর এটা হবে দ্বিতীয় বিবাহ। তিনি বিরহ জ্বালার সর্পদংশনে মারা গেছে। আমি ঘটক, আমি যদি তোমাকে পরিষ্কার না বলে দেই কিন্তু এরপরে গণ্ডগোল হতে পারে। তখন সনাতন মিশ্র বলছে, কার কাছে কি বলছো? আমি জেনেছি নিমাই পণ্ডিত অল্পে ন্যায় চূড়ামণি, নিমাই পণ্ডিত তিনি সাধারণ নয়, তিনি হলো স্বয়ং ভগবান। আজকে আমার কন্যা কি সৌভাগ্য লক্ষ্মী যে তার গৃহে যাবে। অতএব ওই কথা ছাড়ো, আমিও সব জানি, তুমি বিবাহের আয়োজন করো। সঙ্গে সঙ্গে আমার বিষ্ণুপ্রিয়া দেবী আনন্দে আত্মহারা হলো। ও গো ভগবান, আমি জানি তুমি কে, তুমি জানো আমি কে, এই শুভ কাজ যেন সুসম্পন্ন হয়। তাই বিষ্ণুপ্রিয়া দেবী ভগবানের কাছে প্রার্থনা করলেন। আর এদিকে বিবাহের যখন দিন ঠিক হয়ে গেল, বিবাহের শুভক্ষণে নির্ধারিত হলে বুদ্ধিমন্ত খান ওই গ্রামের এক ধনী ভক্ত, প্রভুর বিবাহের যাবতীয় খবর ব্যয়ভার তিনি স্বেচ্ছায় রাজি হলেন যে আমি যত এই বিবাহের খবর সব যত খরচ আমি দেব। তাই বিবাহ দিনে দিনক্ষণ ঠিক হয়ে গেল,
কীর্তন সম্প্রদায়কে ডাক দেওয়া হলো। আজকে সনাতন ধর্মের কি অভাব আছে দেখে নাও। বিবাহের অধিবাস হলো অধিবাস আগের দিন, কথাবার্তা সম্পূর্ণ হয়ে কীর্তন সম্প্রদায় অধিবাস শুরু করলেন। কার বিবাহ হবে? না নিমাই পণ্ডিতের। নিমাই পণ্ডিতের বিবাহের জন্য নবদ্বীপে যত বড় কীর্তনিয়া ছিল, যারা ছিল, যেখানে যা ছিল, সমস্ত কীর্তনিয়া নিমাই পণ্ডিতের বিবাহে তার আগের দিন অধিবাস করার জন্য পৌঁছে গেলেন। আজকের এই কলিযুগে বিবাহের আগে কি অধিবাস কীর্তন হয়? হ্যাঁ কি না? হয় অধিবাস কীর্তন, যাক বামুনপুরে হয়, বামুনপুরে হয়, এটা ভালো হলো। এই অধিবাস কীর্তন, এই কীর্তন চলতে থাকবে বিবাহ যখন বরপক্ষ চতুর্দলায় করে যাবে, সামনে কীর্তন থাকবে, পিছনে কীর্তন থাকবে, কীর্তন করে বিবাহ করতে যেতে হবে, এটা তার নির্দেশ। তাই নবদ্বীপে এই বিবাহে যাবতীয় ব্যবহার গ্রহণ করলেন। স্বেচ্ছায় এই অধিবাসের দিন উপস্থিত হলো নবদ্বীপের সমস্ত সজ্জন ব্যক্তি, যত বৈষ্ণব আর ব্রাহ্মণ আছে সকলেই অধিবাসের গুয়া পান গ্রহণের জন্য নিমন্ত্রণ করা হয়ে গেল। অধিবাসের গুয়া পান, আর এই অধিবাসের গুয়া পান, অধিবাস মণ্ডপের বড় বড় চন্দ্রাতক কলা গাছ লাগানো হলো, ঘটপূর্ণ দীপ দান দধি আম্রপল্লব আলপনা ইত্যাদির দ্বারা ঘর সাজানো হলো। আমি শুনেছি নাকি এ বাড়িতে আজকে কেউ আলপনা করে গেছেন, তাহলে কোনো একটা শুভ দিনে আলপনারও প্রয়োজন হয় নাকি? না দরকার নেই, তাহলে সেই শুভ দিনটা ভগবান খুশি হয়, আমার জন্য কেউ পরিশ্রম করছে, আমি যাতে এসে দেখি ঘরটা সুন্দর সেজেছে, তাহলে ভগবানও এই সুন্দর সাজনকে ভালোবাসে। কলা গাছকে লাগানো হলো, আজকে বিবাহ বাড়িতে কলা গাছ লাগানো হয় না কেটেল এসে দাঁড় করে দেওয়া হয়? তাহলে এখানে চৈতন্য মহাপ্রভুর বিবাহেতে কলা গাছ রোপণ করার কথা লেখা হলো। রোপণ, রুয়া হচ্ছে, রুয়া হচ্ছে। হ্যাঁ, স্বর্ণঘট দীপ দান দধি আম্রপল্লব আলপনা ইত্যাদির দ্বারা সাজানো হলো সুন্দর মণ্ডপ। তাতে বাজলো মৃদঙ্গ, সানাই, জয় ঢাক, করতাল ইত্যাদি শব্দে পরিবেশন মুখরিত হয়ে গেল বিবাহ বাসর। আজকে এই কলিযুগে যদি বিবাহ বাড়িতে মৃদঙ্গ বেজে উঠে, মানুষের মুখ একবারে বাংলার পাঁচের মতো হয়ে যাবে। বোঝা গেল? হ্যাঁ, বাস্তব ঘটনা। কেন ছেলে বাবা মাকে খেতে দিচ্ছে না? কয়েকদিন আগে প্রশ্ন করছিল যে তুমি ভাগবত কথা বলছো, আমার ছেলে বৌমা খেতে দেয়নি। আমি, তুমি বিবাহ বাড়িটার কথা বলো দেখি, কেমন করে বিবাহ হয়েছে? না যেমন লোকের পাঁচ ঘরে হয়, তাহলে পাঁচ ঘরে মা বাবাকে খেতে দেয়নি, তোমারও দেয়নি। কারণটা এটাই, বিবাহ বাড়িতে শালগ্রাম, যার কথা এক্ষুনি সৃষ্টি হলো, যিনি স্বয়ং ভগবান বিষ্ণু তুলসীর অভিশাপে শালগ্রাম হবে বললো, তিনি তো কথা দিল আমি শালগ্রাম হয়ে ঘরের শুভ কাজে আমি অংশগ্রহণ করব, ভগবান বিষ্ণু। আর সেই বিষ্ণু বাড়িতে এলো, যদি দং হৃদয়ং তবং তদুস্তু হৃদয়ং মমং, তাহলে এখানে বিয়ে বাড়িতে শালগ্রাম ভগবান এলো, কিন্তু আমরা প্রত্যেকে শালগ্রাম বলে তাকে কি প্রণাম জানালাম? শালগ্রাম বলে কি আমরা তাকে মানলাম? বিয়ে বিবাহ বাড়িতে শালগ্রাম আসছে, হরিনাম সংকীর্তন হবে, বিপরীত কি হলো? না একটি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে দিল, যে দুজনের উদ্দেশ্যে এত হত্যা হয়ে গেল, সেই হত্যার ফল ভোগ করতে হলো আট দিন পরে। সেই ছেলেও মাকে মা বলে ডাকছে না, আর বাবা বলে ডাকছে না। কিসের ফল সৃষ্টি হচ্ছে? না বাড়িতে বিবাহতে গণ্ডগোল হয়ে গেছে, গড়ায় গণ্ডগোল। সেই গণ্ডগোল আজও পর্যন্ত কলিযুগের মানুষ ধরতে পারছে না, কারণ এ ধরাটা অন্ধকার করে রেখেছে একটা সমাজ। আমি যদি শালগ্রাম নিয়ে ঘুরি, আমাকেই বলতে হবে তোমার বাড়িতে অন্যায় অত্যাচার চলবে না, তাহলে বিবাহটা কি বন্ধ হয়ে যাবে? হ্যাঁ,
তাহলে আজকে শালগ্রাম ভগবান স্বয়ং ভগবানের বিবাহ হচ্ছে মৃদঙ্গ সানাই করতাল জয়ঢাক শব্দে পরিবেশন পরিবেশ মুখরিত হয়ে গেল। বলো হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 শুভ নিতাই গৌর সিদ্ধনাথ আজকে সেই শব্দে মুখরিত হলো। আর এদিকে সনাতন মিশ্রের ঘরে সুন্দর করে কুঞ্জ সাজানো হচ্ছে, আর সেই কুঞ্জে সবাই অংশগ্রহণ করেছেন। আর কুঞ্জটা সাজানো হলো বিবাহ কুঞ্জ আম্র পল্লব ঘট কলা গাছ দিয়ে আলপনা দিয়ে। আর এদিকে নারীগণ বৈদিক মন্ত্র, ব্রাহ্মণগণ কি করছে যে ভট্টাচার্যগণ বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, নারীগণ হুলুধ্বনি জয়ধ্বনি দিতে লাগলেন। একটু হুলুধ্বনি, সবাই হুলুধ্বনি, শঙ্খ হুলুধ্বনি, এই মুখরিত উৎসবে ভগবানের নাম মুখরিত হয়ে উঠল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ সবাই মিলে বিবাহের বিবাহ বাড়িতে আনন্দ করো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। নারায়ণ পরা বেদা নারায়ণ পরা খরা নারায়ণ পরা মুক্তি নারায়ণ পরা গতি রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ সংসারে হরে বৈকুণ্ঠ বামন। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ সংসারে হরে বৈকুণ্ঠ বামন। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মং জগ বিশরাখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে কৃষ্ণ গোবিন্দ
हरे राम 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 हरे हरे बिना गोविंद हरे मुरारी বিষ্ণুপ্রিয়া সুন্দর করে সেজেছেন, তিনি তার পতিত পাবন গৌর সুন্দর ভগবানকে যুগে জন্মে জন্মে তার পরিচয়। তিনি হলো জগতের মাতা, ইনি হলো জগতের পিতা। তাহলে লৌকিক মানব অবতারে এসেছেন, তাই বিবাহ কার্য অবশ্যই প্রয়োজন। আর সেই বিবাহ কার্যে এত গুয়া পান, অধিবাস কীর্তনে এত গুয়া পান ছড়াছড়ি হয়ে গেল, এক একজন একবার নেবে কি দুবার নিতে লাগলো। তখন বিট্ট থা সার্থ দোষ হবে বলে মহাপ্রভু নির্দেশ করলেন, যে যত চায় দিয়ে দাও। দিতে দিতে গিয়ে এত বেশি পড়ে গেছিলো যেন পাঁচটা বিবাহ হয়ে যাবে। অধিবাস কীর্তনের আনন্দ এমন করে গুয়া পান দিয়ে সবাইকে ভালো উৎসাহ দিলেন। আর এদিকে মন্ত্র উচ্চারণের সাধ্যে জয়ধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বিবাহের মণ্ডপে এলেন মহাপ্রভু। আর মহাপ্রভু যখন এভাবে তিনি বিবাহ কার্যের কাছাকাছি এলেন, সবাই আনন্দের সীমানায়। আর এই আনন্দের অংশগ্রহণ করে যারা যারা আনন্দ উপভোগ করেছিলেন তারাও ছিল মহাপ্রভুর গণ। আজকে যারা এই বিবাহ আস্বাদন করছে এ হলো তারাই মহাপ্রভুর গণ। মহাপ্রভুর গণ ছাড়া মহাপ্রভুর এই লীলাতে অংশগ্রহণ করা দুঃসাধ্য। তাই সুন্দর করে সাজলেন, কেউ আসছেন কেউ যাচ্ছেন, কেউ এক বাটা করে গুয়া পান দিয়ে দিতে লাগলেন, কেউ মালা কেউ চন্দন। নিমন্ত্রিত ব্যক্তিগণ মহাপ্রভুর সিংহাসনে মালা চন্দন পরিয়ে আনন্দ উপভোগ করলেন। আর মহাপ্রভু এসে তাদের মাঝে বসলেন। যখন মহাপ্রভু বসল যেন একটি জ্যোতির্ময় পুরুষ বসে আছে, তার নিজের জ্যোতিতে সবাই অদ্ভুত দৃশ্য দর্শন করছে। এমন বর আমরা বিবাহ বাড়িতে দেখিনি, এত সুন্দর জ্যোতির্ময়। বলে হবে না, কার ছেলে জানো? সত্যি মাতার ছেলে, জগন্নাথ মিশ্রের ছেলে, নগরদ্বীপকে হরিনাম দিয়ে ভাসাচ্ছে, আনন্দ দিচ্ছে। আজকে নগরদ্বীপের একজন এসেছে যে এক কথা জানে, নিমাই পণ্ডিত। তাহলে নিমাই পণ্ডিতের আসল পদবিটা কি? মিশ্র। কিন্তু আজকে পণ্ডিত, অল্প দিনে তিনি পণ্ডিত নামে, এর জন্য আজকে তিনি এখনো মানুষের কাছে, গুটি কয়েক মানুষের কাছে গোপনে ভগবান বলে ঈশ্বর ধরা দিলেও নগরদ্বীপে কিন্তু সবার কাছে নিমাই পণ্ডিত রূপে ভালোবাসা নিচ্ছে। তাই এভাবে চন্দন তাম্বুল নিচ্ছেন, তার দর্শন করে মহাপ্রভু এক একজনকে তিনবার করে তাম্বুল দিতে আদেশ দিলেন। কেন না, একজন একবার নেওয়ার পর আরেকবার নিচ্ছে, তে এভাবে কেন ভয় ভয়ে নিবে?
तीन बार दिले आर क्यों भय करे लुकिया लिबेनि एक एक जन के तीन बार करे आदेश दे दिलेन। एइबार प्रचुर तांबुल वितरण हो गेल। वितरण करार पर माटीते जे परिमाण तांबुल पड़ेछिल तारा देखे पाँचटी विवाह हो जेत। साधारण बाड़ीते पाँचटी विवाह होत। आमार महाप्रभुर विवाह होयेछिल एकटी महा आरम्भ समारोहे। তাই এই মহাপ্রভু কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমন্ত্রিত ব্রাহ্মণদের ভোজ্য বস্ত্র দান করতে লাগলেন। যে যেরকম পাত্র তাকে সেই রকম সম্মান করলেন। সমস্ত ব্রাহ্মণগণ আশীর্বাদ করে ফিরে গেলেন যে যার আলোয়ে। আর এদিকে অপরাহ্নে শ্রী চৈতন্য মহাপ্রভুকে উত্তম রূপে সাজানো হলো। এক প্রহর বেলা থাকতে বয়যাত্রীগণ সহ মহাপ্রভু জননীকে প্রণাম করে এক দিব্য পালকিতে শুভযাত্রা করলেন। ভাটগণ স্তুতি পাঠ করতে লাগলেন, জয়গান করতে লাগলেন। মৃদঙ্গ, কাহাল, পটহ, দগর, শঙ্খ, বাঁশি, করতাল প্রভৃতি একসঙ্গে বাদ্যযন্ত্র বাজতে শুরু হয়ে গেল। আমার নিমাই চান যাচ্ছে এই মুহূর্তে শ্বশুরবাড়ি। কি করে যাচ্ছে? না, বাজনা বাজিয়ে। সারাদিন অধিবাস কীর্তনের শেষে পরের দিন এইভাবে বাজনা বাজিয়ে শঙ্খ, বাঁশি, করতাল, মৃদঙ্গ, কাল, পটহ, দগর সব বাজনা বাজছে। আর এই বাজনা বাজতে বাজতে আমার মহাপ্রভুর চলছে। আর সেই মহাপ্রভুর যাওয়াকে কেন্দ্র করে নগরদ্বীপবাসী যে মেয়ের বাপ ছিল, মেয়ের বাবা খুব দুঃখ করছে। এমন বিবাহ কোনোদিন দেখি নাই, আমাদের মেয়েকে কিভাবে বিবাহ দিব? একটা বিয়ে বাড়িতে পাঁচটা বিয়ের খরচা চলছে, আমাদের মেয়েকে প্রায় সেরকম করে দিতে পারবো না। তারা এভাবে চিন্তা ভাবনা করছে। বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতে লাগলো, আর সেই বাজনার সঙ্গে গানের মধুরতা ছড়িয়ে পড়ল। যে যেমন পারে গান করছে, ভগবান জ্ঞানে গান করছে, আর সেই গানের দ্বারা মানুষ আরো আনন্দ পাচ্ছে। আমরাও সেই গানকে স্বাগত জানাই যে গানের দ্বারা রাস্তায় চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে মহাপ্রভু জানছে। সনাতন মিশ্রের বাড়ি গান বাজনা করতে করতে আমরাও দলে দলের সঙ্গে চাই সবাই মিলে মহামন্ত্র করো কলিযুগের ভগবানের দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, সবাই মিলে জোরে জোরে হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম।
কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ নিত্য কত কত যাচ্ছে রাস্তা হরে রাম নবদ্বীপ আসছি বেরিয়ে দেখছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে জয় নবদ্বীপ থেকে সনাতন মিশ্রের বাড়ি যাচ্ছে কি জগন্নাথ মিশ্রের বাড়ি থেকে সনাতন মিশ্রের বাড়ি ভগবান গৌর সুন্দর নাম সংকীর্তনের দ্বারা বিবাহ বাসরে যাচ্ছেন কি আমরা তার সঙ্গী ও উলুধ্বনি দিয়ে স্বাগত জানালাম কি আমরা সবাই তার নাম দিয়ে থেকে স্বাগত জানালাম কি তাহলে এই মুহূর্তে বাজলো বীর ঢাক মৃদঙ্গ কাহাল পটগ দগর শঙ্খ বাঁশি করতাল প্রভৃতি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতে লাগলো লক্ষ লক্ষ শিশুর সঙ্গে বয়স্করা নৃত্য করতে লাগলো আর একটা অবাক ঘটনা তোমরা হয়তো শুনেছো কিনা জানি না মহাপ্রভুর বিবাহেতে 100,000 শঙ্খ বেজেছিল কত শঙ্খ কারোর বিবাহে 100,000 শঙ্খ বাজছে কিনা জানি না কেন না ভগবান না তার সবসময় অনেক বেশি কিছু আছে যেটা জানতে পারলে অবাক হয়ে যাবে 100,000 শঙ্খ বেজেছিল নগরদ্বীপে ভগবানের বিবাহ দিনা সেই শঙ্খধ্বনি কেমনটা হয়েছিল এটা আবার ভাবনা করো ভগবানের বিবাহে 100,000 শঙ্খ বাজছে সেই শঙ্খর ধ্বনি এত মধুরতা ছিল যদি এখানে কটা শঙ্খ আছে দুটা তিনটা আছে এই তিনটা শঙ্খ একসঙ্গে বাজাও তো নীরব করে দেখি তিনটার আওয়াজ কি একসঙ্গে বাজাও এখানে এতক্ষণে জায়গা তিনটা শঙ্খ যে আওয়াজ দিচ্ছে 100,000 শঙ্খের আওয়াজটা কি হয়েছিল সে কি ভাবা যায় কি আওয়াজটা হয়েছিল এমনি মর্তধাম না শঙ্খ বাজলেই সঙ্গে সঙ্গে গোবিন্দের কানে যায় শঙ্খটার এমন গুণ শঙ্খ তো বলছে অ উ ম অউম যেটা ভগবানের প্রথম বাণী আর এ বাণীটা আওয়াজ পাওয়া মাত্রে ভগবানের কানে যায় তাই তো ভূমিকম্প হলে শঙ্খ বাজায় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে তার শক্তি শঙ্করষণকে থামতে বলে শঙ্করষণ শুধু হাই তুইলেই তো পৃথিবী লড়ে ওঠে তারপর পাশ লোটাইলে কী হবে তার সীমা নেই শুধু হাইটা তুলে
হ্যাঁ, বসুমতী মায়ের চোখের জল যদি গায়ে পড়ে এইবারে পাশ লৌটাবে, তখন একটা এলাকাকে এলাকা জলমগ্ন হয়ে যাবে, কিচ্ছু করে নেই, শুধু হাই তুলে, তাই তার জন্য লড়ে উঠে, তার জন্য শঙ্খ বাজলে থেমে যায়। তাই এখানে বলছে যে লক্ষ লক্ষ শঙ্খ বাজলো আর লক্ষ লক্ষ শিশুর সঙ্গে বয়স্করা নৃত্য করতে আরম্ভ করলেন। নৃত্য করে করে চলছে, গঙ্গা তীরে এসে মহাপ্রভু গঙ্গাকে প্রণাম জানালেন। কেন বাবা, তিনি যদি জগতের পিতা হয় তিনি আবার গঙ্গাকে প্রণাম করবে? হ্যাঁ, আপনি আচারী ধর্ম অপরে শিখায়। মা গঙ্গাকে প্রণাম করলেন এবং তারপর সারা নবদ্বীপ ভ্রমণ করে সন্ধ্যার সময় সনাতন মিশ্রের ভবনে পৌঁছালো। এই মাত্র সারা নবদ্বীপ ভ্রমণ করে করে সন্ধ্যার সময় সনাতন মিশ্রের ভবনে পৌঁছালেন। সনাতন মিশ্র জামাতাকে বৈদিক মন্ত্র উপাচারের দ্বারা বরণ করলেন এবং শুভক্ষণে কন্যাকে সম্পাদন করে প্রচুর উপঢৌকন দিয়েছিলেন। সনাতন মিশ্র বৈদিক মন্ত্রের দ্বারা আমার মহাপ্রভুকে বরণ করলেন, প্রণাম করলেন, শ্বশুর জামাইকে প্রণাম করলো। এখনও সে কথা আছে, শ্বশুর জামাইকে প্রণাম করলো। ভীষ্মদেব জামাইকে প্রণাম করেছিল। ভীষ্মকের ভীষ্ম রাজার জামাইয়ের নাম কি, কে বলবে? ভীষ্ম রাজার জামাইয়ের নাম, তিনি কিন্তু শ্বশুর হয়ে জামাইকে প্রণাম করেছিল। আজকে সনাতন মিশ্র মহাপ্রভুকে প্রণাম করলো, কোন জ্ঞানে? ভগবান জ্ঞানে। বিশ্বক রাজার জামাই ছিল ভগবান শ্রীকৃষ্ণ, মেয়ে ছিল রুক্মিণী। কয়েকদিন আগে রুক্মিণী বিবাহ হয়েছে, তাহলে বিশ্বক রাজার কন্যা রুক্মিণী, জামাই হল ভগবান শ্রীকৃষ্ণ। আর কৃষ্ণকে প্রণাম করলেন বিবাহের আগে, হবু শ্বশুর হবু জামাইকে প্রণাম করছে, সেটা বাক্য দিল, বোঝা গেল? তাহলে আজকে সেই জায়গায় জগন্নাথ মিশ্র জামাইকে প্রণাম করে বরণ করলেন, বেদ মাত্র মন্ত্র উচ্চারণ করে। আর সেই সময় নবদ্বীপের দর্শন বর্ণনা করা গেল না, এত সুন্দর শোভাযাত্রা, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, একবার লক্ষ উচ্চারণ হয়নি, লক্ষ লক্ষ মানুষ দর্শন করছে রাস্তার দুধার দিয়ে। আর যারা মেয়ের বাবা ছিল তারা দেখে অবাক হলো, আমাদের মেয়ের ভাগে কি এমন উৎসব করা যাবে? হ্যাঁ, এ কী উৎসব! তখন করা বাজারে বুদ্ধিমন্ত খান 10,000 টাকা খরচা করেছিল মহাপ্রভুর বিবাহে। বুদ্ধিমন্ত খান এই খরচাটা দিয়েছিল 10,000। আমার বাবা 17টা হাজিরা কাজ করে 1 টাকা লাভ করতো, মানে 16টা হাজিরা করতে হবে, একদিন বিনা পয়সা খাটতে হবে, তবে যে 17টা হাজিরা দিলে 1 টাকা। আমার বাবার কথা, ছোটোবেলার কথা বলছি। তাহলে 500 বছর আগে 1টা হাজিরার দাম কত ছিল, আর সেই হিসাবে 10,000 টাকা খরচা করেছিল মহাপ্রভুর বিবাহেতে, ক কোটি টাকা হিসাব হবে এখন? হ্যাঁ, তাই এ বিবাহ ছিল একটি অবাস্তব বর্ণনা। তাই এখানে প্রচুর অবঢৌকন দিয়েছিল, শুভক্ষণে কন্যাকে সম্প্রদান করলো, আর সম্প্রদান হলো শালগ্রাম ভগবানের সঙ্গে, তারপরে মহাপ্রভুর হাতে। তাহলে শালগ্রাম স্বয়ং ভগবান, তাহলে আমাদের প্রথম স্বামী হলো স্বয়ং শ্রী গোবিন্দ, যারা আজকের জগতে স্বামী বলে একজনকে মেনেছ, সেই একজন স্বামী নয়, 5 জন স্বামী। প্রথম স্বামী শ্রী গোবিন্দ, দ্বিতীয় স্বামী যে বাবা মা যাকে দেখে দিলেন, তৃতীয় স্বামী শাখা নোয়া, চতুর্থ সিঁদুর, পঞ্চম 5টা স্বামীর ঘর করছো সবাই। তাই আজকে আমরা চলে যাচ্ছি আর একটু, তাহলে এই মুহূর্তে সনাতন মিশ্র জামাইকে বরণ করলেন, বৈদিক উপাচারের দ্বারাই বরণ করলেন এবং শুভক্ষণে কন্যাকে সম্পাদন করে প্রচুর উপঢৌকন দিলেন। পরের দিন অপরাহ্নের বাদ্য গীত সহযোগে বিষ্ণুপ্রিয়া সহ মহাপ্রভু বাড়িতে ফিরে এলেন। পথে যত নারীগণ ছিল সুন্দর বিবাহ দর্শন করে তারা ভাবতে লাগলেন, এমন বিবাহ আমরা জন্মে জন্মে দেখিনি, এমন উৎসব আমরা জন্মে জন্মে দেখিনি। তাদের এই দর্শন করে সবাই অবাক হয়ে গেলেন। আর যখন নিমাই আমার পণ্ডিত
বাড়ি ফিরছেন, আমার সেই বাড়ি ফেরার দৃশ্য খুব বিরল। কোন জামাতা হাতে যখন কন্যাকে দেওয়া হয়, কন্যা যখন শ্বশুর বাড়ি থেকে আসে, মাতা পিতার চোখে জল। কেন এত জল? এতদিন কন্যাটাকে ঘরে লালন পালন করেছিলাম, আজকে পর ঘরে চলে যাচ্ছে, সেজন্য আমার কন্যা কিছুই জানে না। বাবা তুমি আমার কন্যাকে দেখো। শ্বশুরের চোখে জল হাতে ধরে শ্বশুর বলছে, শাশুড়ি বলছে। তাই আজকে সেই দৃশ্যটা যেন অবর্ণনীয়। এই সুন্দর দৃশ্যের পর যখন আমার মহাপ্রভু আসছেন, পথে যত নারীগণ তাদের দর্শন করে সকলেই অপরূপ সৌন্দর্য অভিভূত করে বলছেন, কেউ বলছেন অবশ্যই শিব পার্বতী, মানে হর পার্বতী। বলে দেখো দেখো দেখো, যেন হর পার্বতী চলে যাচ্ছে। আবার তারই মধ্যে কেউ বলছে, না না, এ লক্ষ্মীনারায়ণের সাজ, ইনি হলো লক্ষ্মীনারায়ণ। তার মধ্যে কেউ বলছে, না না, এ দেবরাজ ইন্দ্র আর শচী। কেউ বলছে, না, রাম আর সীতা। যাহার যেমন দর্শন হচ্ছে, একই জন দর্শন দিয়ে দিয়ে চলছে রাম সীতা হর পার্বতী, হ্যাঁ, আর কেউ বলছে লক্ষ্মীনারায়ণ। এমন করে রাস্তা চলছে, কেউ বলছে ইন্দ্র শচী, কেউ বা বলছেন কামদেব রতি। শচী মাতা পুত্র পুত্রবধূকে যখন গৃহে বরণ করার সময়, তার মহাপ্রভু নট ভাট ভিক্ষুক ব্রাহ্মণ সজ্জনকে বস্ত্র অর্থ বাক্যের দ্বারা সন্তুষ্ট করে বুদ্ধিমন্ত খানকে আলিঙ্গন প্রদান করলেন। বুদ্ধিমন্ত খান প্রেমাঙ্গ আলিঙ্গন লাভ করে মহাসুখে ভাসতে লাগলেন। বুদ্ধিমন্ত খানকে বলছেন, বুদ্ধিমন্ত খান, আমার ছেলে, আমার ছেলের বড় গরিব, আর গরিব ছেলের এত বড় মহাসমারোহে বিবাহের আয়োজন করলে। ভগবানের মা বলছে, আমার ছেলে গরিব, ছোট্ট একটা ঘর তো, কুড়া ঘর নাকি, হ্যাঁ। তাই বুদ্ধিমন্ত খান এই জগান দিলেন। আর এদিকে বুদ্ধিমন্ত খান প্রেমালঙ্গন আলিম্বন করে মহাসুখে ভাসতে লাগলেন। গ্রন্থকার বলছেন, যিনি এই মহাপ্রভুর এই লীলা পাঠ ও শ্রবণ করবেন, তিনি অবশ্যই শ্রী গৌরচন্দ্রের লীলায় বিহার করতে পারবেন। তিনি অবশ্যই প্রত্যেকটা লীলাতে গৌরচন্দ্র তাকে সঙ্গে নেবে। কী সুন্দর কথা বলে দিলেন যে মহাপ্রভুর লীলা। আজকে সে প্রভুর বিবাহ লোকে দেখো এ সাক্ষাৎ, আতেই তার নাম দয়াময় দীননাথ, তবে যত নট ভাট ভিক্ষুকের গণে, তুষিলেন বস্ত্র ধন বচনে সবারে, বিপ্রগণে আত্মগণ সবারে প্রত্যেকে, আপনে ঈশ্বর বস্ত্র দিলেন কৌতুকে, বুদ্ধিমন্ত খানে প্রভু দিলা আলিঙ্গন, তাহার আনন্দ অতি অকথ্য কথন, এসব লীলার কভু নাহি পরিচ্ছেদ, আবির্ভাব তীর ভাব এই কহে ভেদ, দণ্ডকে সব লীলা যত হইয়াছে, শত বর্ষে তাহা কেহ বর্ণিবারে আছে। দণ্ডক, এক দণ্ড মানে ২৪ মিনিট। মহাপ্রভু যা লীলা করে গেছেন, ২৪ মিনিট লীলাকে ১০০ বছরে কেউ শেষ করতে পারবে না। আর আমরা দুপাতা পড়ে নিয়ে বলি সব জেনে গেছি, হ্যাঁ গো। এখানে মহাপ্রভুর বার্তা, এক দণ্ড লীলাকে ১০০ বছরে কেউ পারবে না, নারদ পুরো পারে না। আজকে মানুষ কত অহংকারী হলো, ভগবত লীলা বর্ণনা করা সবার সম্ভব নয়। তাই তিনি যদি না কৃপা করে, তার লীলা বর্ণন করা সম্ভব নয়। আজকে তিনি বললেন, দণ্ডে কয়ে সব লীলা যত হয়ে গেছে, শত বর্ষে তাহাকে বর্ণিবারে আছে। কে আছে, হাত তুলু, ১০০ বছরে বর্ণন করবে ২৪ মিনিটের লীলা, হ্যাঁ, তবু দু পাতা পড়িয়া বলে আমি বড় পাঠক, আমি বড় কীর্তনীয়া, হ্যাঁ, ঘোষণা করে না, আমি বড় পাঠক, আমি বড় কীর্তনীয়া। তবে হ্যাঁ গো মা গো, জেনে রাখো, যদি সত্যি বড় পাঠক হয়, সে হলো আমার শ্রী গোবিন্দ কলিযুগের পতিত পাবন গৌর সুন্দর ভগবান। যদি বড় কীর্তনীয়া হয়,
তার বিবাহেতে কীর্তন করে আনন্দ দিয়েছিলেন জগৎকে। তাই বড় কীর্তনে হলো আমার পতিত পাবন গৌর সুন্দর ভগবান। বলো পতিত পাবন গৌর সুন্দর ভগবান কি, বড় কীর্তনে পতিত পাবন গৌর সুন্দর ভগবান কি, বড় ভাগবত পাঠক পতিত পাবন গৌর সুন্দর ভগবান কি, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি, আজকের আনন্দ কি, মাতা রাধাজি কি, বলো বিষ্ণু প্রিয়া তথা রাধাজিকে খুশি করো। আজকে নিত্যানন্দ স্বরূপের আজ্ঞা ধরি শিরে সূত্র মাত্র লিখিয়াছি কৃপা অনুসারে, এই সব ঈশ্বর লীলা যে পড়ে যে শুনে, কি বলা হলো এতক্ষণ, এই সব ঈশ্বর লীলা যে পড়ে যে শুনে সে অবশ্য বিহার এ গৌরচন্দ্র শনে। দু লাইনের মানে জানবে মা, প্রত্যেকে বাবাদের বলছি এই লীলাটা এতক্ষণ যারা এরকম নীরব হয়ে সহযোগিতা করে শুনলেন তাদের ভাগবত ভগবান বলল সব সময়ের জন্য গৌরচন্দ্রের সঙ্গে তার বিহার হয়, মানে সঙ্গ পায়। কি আশীর্বাদ দিল বলো তো ভগবান, এইটুকু আশীর্বাদের জন্য এত সময় আমাদের অপেক্ষা, যেন শেষের দিনে ভগবান আমাদেরকে তার শ্রীচরণে আশ্রয় দান করেন। তাই তো বলি মহারাজ বলেছিল যে ওগ দত্তগুরু শুক্রাচার্য তুমি যেন জন্মে জন্মে আমার গুরু হও, কারণ সারা জীবনের তপস্যার ফল তুমি আমায় দেখিয়ে দিলে যে ভগবান শ্রী বিষ্ণু বামন অবতার হয়ে আমার বাড়িতে এসেছে। তাই বিষ্ণুকে দেখিয়ে দিলে মানে সেই তো গুরু, গুরু যদি কৃষ্ণ প্রাপ্তি পাইয়ে দেয় সেই তো হলো গুরু। তাই তো বলল প্রণাম করলেন শুক্রাচার্যকে যে তুমি আমার জন্মে জন্মে গুরু হও, আমি কৃষ্ণকে দর্শন করিয়েছে তুমি। তাই এখানে বলছে এই ঈশ্বর ঈশ্বর লীলা, এই সব ঈশ্বর লীলা যে পড়ে যে শুনে সে অবশ্য বিহার হে গৌরচন্দ্র শনে, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জন বৃন্দাবন দাস তছ পদ যুগে গান শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল। এই মুহূর্তে মাতা বিষ্ণুপ্রিয়া ও ভগবান শ্রী গৌর সুন্দরীর বিবাহ লীলা বিশ্রাম রইল। শ্রীরূপ রঘুনাথ পদে যা রাস চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস, শ্রী বৃন্দাবন দাস ঠাকুর রচিত সুন্দর ভাষা দিয়ে বর্ণনা করা হয়েছে। আপনাদের কৃপাতে মরুভূমি যেহাতে একটু সামান্য তুলে ধরলাম, এই এক দণ্ডের মনে ভগবানের এক মিনিটেরও লীলা হয়নি, ভগবানের 30 সেকেন্ডের লীলাও হয়নি সামান্য একটু। তাই আজকে একটু গান হবে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, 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 রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় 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 জয় রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ, জয় জয় রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধা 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 গোবিন্দ, জয় রাধেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় রাধেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় ললিতা বিশাখ
দিশা আদি যত সখী বৃন্দ জয় জয় ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ জয় জয় শ্রী রূপ মঞ্জুরি আদি মঞ্জুরি অনঙ্গ জয় শ্রী রূপ মঞ্জুরি আদি মঞ্জুরি অনঙ্গ জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় পূর্ণমাসী কুণ্ডলতা জয় বীরাবিন্দ জয় পূর্ণমাসী কুণ্ডলতা জয় বীরাবিন্দ তোমরা সবে মিলে কৃপা করো আমি অতি মন্দ আকুল প্রাণে গাইতে পারি শ্রী রাধা গোবিন্দ আকুল প্রাণে গাইতে পারি শ্রী রাধা গোবিন্দ আকুল প্রাণে গাইতে পারি হানি তাই গৌরাঙ্গ রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধে জয় কৃষ্ণ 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 বৃন্দাবন বিহারী লাল কি আজকের আনন্দ কি উপস্থিত ভক্ত মন্ডলী কি জয় জয় রাধা কৃষ্ণ কি মহাপ্রভু বিষ্ণু প্রিয়ার বিবাহ উৎসব কি আজকে মহাপ্রভু যে শিক্ষা দিয়েছিল আজ সেই শিক্ষার দ্বারা আমরা অনেকটা আস্বাদন করলাম যে মহাপ্রভু বিবাহিতে কি চায় হরিনাম সংকীর্তন নাকি মূল কথা কি এলো যে কলিযুগে মহাপ্রভু বিবাহ করেছিল এটা সত্যযুগ নয় তেতাযুগ নয় দাপন নয় তাহলে বিবাহ বাড়িতে মহাপ্রভু চায় হরিনাম সংকীর্তন কিন্তু আমরা যদি এই হরিনাম সংকীর্তন দিয়ে বিবাহ কথা করাতে পারি সেই সংসার হবে কৃষ্ণের সংসার তার ঘরে কোনো সংসারে গণ্ডগোল আসতে পারে না এটা মহাপ্রভুর কথা তাই যাই হোক তবু আমরা চেষ্টা করবো এক এক করে একটু একটু মানার চেষ্টা করবো হ্যাঁ